আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আছি অনেক ভালো। ওয়েলকাম টু মাই অফিসিয়াল ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল দি এলিগেন্ট বয়। এবং আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাইম ইসলাম। নামটা যেমন অপরিচিত, চ্যানেলটাও অপরিচিত। তো ঘুরতে ভালো লাগে, তাই শখের বশে ভ্লগ করা। আজকের পরিবেশটা খুব সুন্দর লাগলো, তাই একটা ব্লগ করতেছি। বাট রাস্তাটা একটু ভাঙা, যার কারণে ভিডিওতে ঝাঁকি আসতে পারে। আর আজকে এখানে গরুর হাট, তাই রাস্তায় সামান্য জ্যাম। হেলমেটের সাথে মোবাইল সেট আপ করছি, বাট ভাইটা বুঝতে পারেনি, আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি। যাই হোক, আজকের পরিবেশটা আসলে অনেক সুন্দর। জানি না ক্যামেরায় ততটা ভালো বুঝতে পারছেন কি না। আর এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, তাই সবাই একটু ভালোবেসে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আসব। এটা হলো সিরাজগঞ্জ রোড, গোল চত্বর। তো আজকে এখানে মূলত আসছি আমার ভাইটুতে তেল উঠাতে। আর ভাইটু হলো আমার ইয়ামাহা এফজেড এস ভি ভার্সন 2। ওর নাম দিয়েছি আমি V2 থেকে ভাইটু। আজকের পরিবেশটা আসলে অনেক সুন্দর, আকাশটা আরও সুন্দর লাগতেছে, প্লাস ফাঁকা রাস্তা। তো পাম্পের কাছাকাছি চলে আসছি। পাম্প থেকে তেল উঠায় সোজা বাসায়, দেন একটু রিল্যাক্স করবো। বিকেলে আবার গাড়িটা নিয়ে বের হব, গাড়ি ওয়াশ করতে হবে। গাড়িটা যেহেতু ব্যবহার করি না ওই রকম, ঢাকা থাকি। তেলের যা দাম, কয়দিন পরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে করে তেল ভরা লাগবে। আগে 100 টাকায় 1 লিটার প্লাস তেল পাওয়া যাইত, আর এখন 1 লিটারে 700 প্লাস আসে, 700 মিলি প্লাস। যাই হোক, আমরা যারা বাইক ভালোবাসি, বাইক চালাতে ভালোবাসি, তারা বাড়লেও চালাবে, কমলে আরও বেশি চালাবে, এই আর কি। কাকা, এদিক ওদিক তাকা, একটু রাস্তা পার হতে হয় কাকা। মানুষ কবে যে সচেতন হবে আর বাইকারদের দোষ একটু কমবে। যার যেটাই অ্যাক্সিডেন্ট হোক, দোষ বাইকারের, যার একজন আসছে। যদি অন্য গাড়ি এসে বাইকরে মারে, তবুও বাইকের দোষ। বাইক যে অন্য গাড়িরে মারলে, সেটাও বাইকারের দোষ। তো একটা কথা আছে যে রাস্তায় যখন চলাচল করতে হয়, তখন ভাবতে হয় সবাই অন্ধ। নিজে ওইভাবে আরও বেশি সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়, তাহলে আপনার রাস্তায় ঝুঁকি কিছুটা কম থাকে।
তো যেটা বলছিলাম, বিকেলে গাড়িটা নিয়ে বের হব, প্লাস গাড়িটাকে ওয়াশ করাবো, মোবিল ভরবো, অয়েল ফিল্টার চেঞ্জ করব, সব কিছু একটু নতুনের মতো করতে হবে, কারণ গাড়িটা নিয়ে ঢাকা যেতে যাচ্ছি। এখন আমি যেখানে থাকি গাড়িটাকেও সেখানে রাখতে চাই, কজ আই এম এ বাইক লাভার। বাইক ছাড়া কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক ফ্রেন্ডস, যেহেতু আমি নতুন তাই আপনাদের সাপোর্ট খুবই দরকার। যারা এখনও আমার পেজটা এবং চ্যানেলটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ফলো, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। এবং আরও ভালো ভালো জায়গায় যাব, সেখানকার ভিডিও করে আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই। স্টে উইথ মি, স্টে ওয়েল, বাই বাই।